Assalamu alaikum. Hello and welcome to my channel Lekhapora Online. This is Mamun Karim, your host for the grammar classes, and today we will learn about the 12th part of sentence connectors. On my previous classes earlier on this session, we discussed about two different portion of this sentence connector topics. The first portion was how to talk in a corporate way or how to talk in a company way, right? How we can say our formal wordings and formal speeches with our colleagues or our superiors or our teachers. And after that, or from part 1 to part 7 was all about that, but after that session from part 8 we are learning about some basic talking, right? How to connect some basic speeches or some basic conversation with each other, and how to put on a good conversation with our friends, our family. We are learning about that a lot. So on that note, we will learn how to make duration talking with our colleagues or with our friends and family. If I make it much more clear, that we will learn about how to mention different duration of time today, like still, still or till, until, this kind of words. How can we connect different sentences using those words, and how can we use those words to tell anyone or make any conversation, and in any conversation we can mention the time or during something, during this time or over this time. This kind of talking we will learn about that. So today's class will be based on time duration, and how can we tell someone that we will do something until that time, or till that time, till or until, or what I can say is still, even, now, this kind of words. So I hope that you all will watch my video from start to finish, because today's class will be much more informative. Before I begin, those who are new to my channel and those who join my classes today, thank you very much for joining my class. I hope that I am pretty much sure that you will have a great time while learning with us, because we are making our videos, we are making educational videos according to your syllabuses and textbooks, so that you can learn something and at the same time you can complete your syllabus too. And we are not just talking about the topics only on your textbook. We are talking about the overall fact of any kind of session, so that you can learn something, you can be prepared for your exam, and also you can be useful, you can use that knowledge on your day-to-day life. So our class is as much as important for you and all the students around you, because you see that we are not just making classes for class 6, we are making classes from class 6 to class 10, every subject and every topics. So please do subscribe to our channel and share our channel to all the students around you, so that they can get to know about us much more, and they can relate with us, connect with us, and learn from us every day. And those who are already a part of our family, our subscribers, thank you very much for watching our videos, and thank you very much for practicing at home, not stopping your education. So if you face any problem while practicing or have any question to let me know, please let me know in the comment section, so that I can solve all of your problem. So no more talking, let's get started. Please take a pen and a notebook, grab a seat and take a sharp eye on my class. Listen to me very carefully. We will start our class with rule 34, because on our previous classes I discussed about until rule 33. So if you didn't watch that videos, then please go through that video. Start with part 1, then step by step come to this part, because on those classes there are some important and serious topics to talk about. Please let yourself behold those classes, so that you can understand all the rules that I discussed in previous classes, and come to this class so that you can understand today's rule also. If we step on rule 34, we can see two words, still and until. One is affirmative word, and the other one is negative word. Those two words carry the same meaning, but those two carry two different things. What is affirmative form, and the other is negative form. So if we see until in any kind of sentences, we have to assume that sentence as negative sentence, right? So we kind of use these kind of words to tell someone the duration of time of any kind of task or any kind of working. Like I will I will build my house until next year, right? So I am telling you that I will build my house duration the time of
1 year. Before next year I can complete my task, right? So this is the main fact. If we learn it on Bangla, টিল এবং আনটিল অর্থ হলো পর্যন্ত, ঠিক আছে? টিল আর আনটিল অর্থ হলো পর্যন্ত। যখন আমরা বলি যে আমরা অমুক সময় পর্যন্ত কোনো কাজ করব, তখন আমরা বলছি একটা টাইম ডিউরেশন দিয়ে দিচ্ছি যে এখন থেকে শুরু করে সামনের অমুক টাইম পর্যন্ত আমি মানে এতটুকু কাজটা করব। সো ওই যে সময়টা, ওই সময়টাকেই কিন্তু টিল এবং আনটিল বলা হয়, বা সময়ের আগ পর্যন্ত টিল আনটিল বলা হয়। এই জিনিসটা কিন্তু আমরা আরেক জায়গায় দেখেছিলাম, তোমাদের কি মনে আছে জানি না। যারা প্রতিনিয়ত ক্লাস দেখছো তারা জানো, এগুলা আমরা কমপ্লিটিং সেন্টেন্সের সময় দেখেছিলাম। আবার কোথায় দেখেছি বলো? আবার আমরা কিন্তু যখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন শিখেছিলাম তখন কিন্তু দেখেছি, রাইট? সো যারা প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলো দেখছো তাদের জন্য এই রুলটা নতুন কিছু না, খুব সহজ। সো as I always tell you that all the grammatical sessions are interrelated and co-workers. Whenever we are getting any speeches or whenever we are talking about something, having any conversation in English language, we kind of use all the sessions. If we try to only use the completing sentence grammar in any kind of conversation, we can't do that, because a single speech can contain all the sessions of English grammar at once. So all the sessions of grammar are interrelated, especially 4 sessions like suffix, prefix, then it will be completing sentence, tag question, or sentence connectors, and right formal verbs also. So I hope that you all will have a good grip on those sessions and these sessions also. So if we go through the exercise, then we can understand this rule very much well. If we see the first rule, pray to Allah till the sunrise. Okay, so এখানে আমাদের বলা হচ্ছে যে আমরা সানরাইজ পর্যন্ত, সূর্যোদয় পর্যন্ত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা চাইবো বা প্রার্থনা করব, রাইট? সো এখানে আমরা বলছি কি যে সূর্য উদয় পর্যন্ত, মানে এখন থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত তোমাদের কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে। সো এক্ষেত্রে আমরা টিল ব্যবহার করেছি। তারপর দেখো, স্টাডি হার্ড টিল ইউ লার্ন দ্য লেসন। ঠিক আছে, স্টাডি হার্ড টিল ইউ লার্ন দ্য লেসন, এখানে এটা কিন্তু লিঙ্কার হিসাবে ব্যবহার করা হয়েছে। আরেকটা জিনিস আমি তোমাদের বলে নিই, সেন্টেন্স কানেক্টরস টিল এবং আনটিল দুইটা কিন্তু তোমাদের যেমন লিঙ্কার হিসেবে ব্যবহার করা যায়, আবার সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহার করা যায়। কেউ যদি মনে করে যে টিল এবং আনটিলকে সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহার করা যাবে না, তাহলে ভুল। এটাকে উভয় ক্ষেত্রে ব্যবহার করা যায়। টিল আনটিল কিন্তু যে কোনো সেন্টেন্সের প্রথমে তুমি বসাতে পারো, কোনো সমস্যা নেই। তারপর দেখো, হি ওয়াজ ওয়ার্কিং আনটিল আই কাম ব্যাক। সো আশা করি রুলটা বুঝতে পেরেছো। তোমাদের জন্য আমি নিচে দুইটা এক্সারসাইজ দিয়ে দিয়েছি, ওয়েট হিয়ার ড্যাশ আই কাম ব্যাক, বা উই স্টাডিড ড্যাশ দ্য টিচার লেফট। সো এই দুইটা জিনিস তোমরা করবা, করে আমাকে কমেন্ট সেকশনে জানাবা। এর আগের ক্লাস পর্যন্ত আমি কিন্তু প্রত্যেকটা এক্সারসাইজের উত্তর দিয়ে দিয়েছি তোমাদের একটু অভ্যাস করানোর জন্য। এখন এই যে এক্সারসাইজগুলো দেখছো, তোমরা যদি রুলটা ভালোভাবে বুঝে থাকো তাহলে অবশ্যই দুইটার অ্যান্সার দিতে পারবা। সো প্লিজ অ্যান্সার দিস এক্সারসাইজেস on the comment section so that we can get to know about your learning, how much you are learning from our videos, right? So if we move on to rule 35, we can see 3 words like still, till now, even now. ঠিক আছে, এখনো বা এখন পর্যন্ত। আমরা অনেক সময় বলি না যে সে এখনো তার জন্য অপেক্ষা করে, বা সে এখনো একই কাজ করে, বা সে এখনো ভালো হয়নি, বা সে এখনো সুস্থ হয়নি। সো ওই যে এখনো বা এখন পর্যন্ত, ওই সকল কথার ক্ষেত্রে কিন্তু আমরা স্টিল এবং টিল নাও বা ইভেন নাও কথাগুলো ব্যবহার করতে পারি। যেমন দেখো এখানে দেওয়া আছে, এখনো বা এখন পর্যন্ত চলছে বা বোঝাতে এ ধরনের লিঙ্কার ব্যবহৃত হয়। যেমন আমি যদি উদাহরণ দিই তাহলে আরো ভালো বুঝতে পারবো। যেমন দেখো দেওয়া আছে, দ্য টিচার ইজ ডিসকাসিং দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ ইভেন নাও, অর্থাৎ এখনো, ঠিক আছে, এখন পর্যন্ত শিক্ষক কি করছে? ইংলিশ ল্যাঙ্গুয়েজ শিখার যে গুরুত্ব তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছে। তারপরে দেখো, হি ইজ স্টিল স্লিপিং, টিল নাও হি হ্যাজ নট ফিনিশড দ্য ওয়ার্ক। সো এখানে 2 নাম্বার উদাহরণটাতে একটা মজার জিনিস আছে, দেখেছো? এখানে দেখো প্রথম যে সেন্টেন্সটা, ওইটাতে ইভেন নাওটা শেষে দেওয়া আছে। প্রথম সেন্টেন্সটা দেখে বোঝা যাচ্ছে না যে এটা কি লিঙ্কার হিসেবে, সেন্টেন্স কানেক্টর হিসেবে ব্যবহার করা যাবে কিনা।
কিন্তু দ্বিতীয় সেন্টেন্স থেকে আমরা সহজে বুঝতে পারছি যেহেতু এটা সেন্টেন্সের প্রথমে বসেছে আবার শেষেও বসতে পারে, সো এটা সেন্টেন্স কানেক্টর হিসাবে ব্যবহার করা যায়। সো মূলত লিঙ্কার এবং সেন্টেন্স কানেক্টরের মূল একটা পার্থক্য হলো লিঙ্কার কোনো সময় সেন্টেন্সের প্রথমে বা শেষে ব্যবহার করা যায় না, এটা সবসময় যে কোনো সেন্টেন্সের মাঝখানে ব্যবহার করা হয়, কিন্তু সেন্টেন্স কানেক্টর যে কোনো পজিশনে বসতে পারে। এটা সেন্টেন্স কানেক্টরসের একটা ভালো পাওয়ার আর কি। তারপরে দেখো উই আর ডিসকাসিং দ্য প্রবলেম ইভেন নাও, এখন আমরা কি করছি প্রবলেম নিয়ে ডিসকাস করছি। তো এই ছিল মূলত আমাদের এক্সারসাইজ উদাহরণগুলো। এখন দেখো তোমাদেরকে আমি এক্সারসাইজগুলো দিয়ে দিচ্ছি। দ্য স্টুডেন্টস আর প্লেয়িং ইন দ্য ফিল্ড, দ্য স্টুডেন্টস আর প্লেয়িং ইন দ্য ফিল্ড, তারপরে একটা উদাহরণ দেওয়া আছে, মানে এই শূন্যস্থান দেওয়া আছে। তারপরে রূপা অ্যান্ড রিপা আর ড্যাশ গসিপিং। সো এই দুটো এক্সারসাইজ তোমরা বাসায় করবা, করে আমাদেরকে জানাবা যে এই দুটা পেরেছো কিনা, এবং তোমাদের যে বাসায় টেক্সট বুক আছে ওইটাও ফলো করবা, ওটা তো এক্সারসাইজ আছে, এগুলো প্র্যাকটিস করবা। আমরা যদি পরবর্তী রুলে চলে যাই, দেখো পরবর্তী রুলে দেওয়া আছে রুল 36 এ সাডেনলি অর অল অন এ সাডেন, অর্থাৎ হঠাৎ করে, রাইট? সো আমরা অনেক সময় বলি না হঠাৎ করে বৃষ্টি আসা শুরু হলো, বা হঠাৎ করে জোরে বাতাস বওয়া শুরু হলো, বা এরকম যে হঠাৎ করে জাতীয় যে শব্দগুলো যেগুলো আচমকা হয়ে যাচ্ছে, সো ওই সকল ক্ষেত্রে আমরা সাডেনলি বলতে পারি বা অল অন এ সাডেন, ঠিক আছে? বাট এখানে কিন্তু দুইটা জিনিস বা এটা একটা মানে তফাৎ আছে কিছু কিছু ক্ষেত্রে। যেমন দেখো যখন আমরা সাডেনলি ব্যবহার করব, সাডেনলি কিন্তু সবসময় সেন্টেন্সের প্রথমে বসে বা শেষে বসে, এটা কিন্তু কখনো মাঝখানে বসে না, রাইট? কিন্তু আমাদের যে অল অন এ সাডেন, ঠিক আছে, অল অন এ সাডেন কিন্তু তোমাদের সেন্টেন্সের যে কোনো জায়গায় বসতে পারে। সো এই জিনিসটা মনে রাখবার, এই দুইটা কিন্তু সেন্টেন্স কানেক্টরস। So those who are watching my class only today, those who are new, you may be wondering, is there something different between sentence connector and linker? So I want to tell you that yes, there's a lot of difference between sentence connectors and linkers. So please, if you want to know about it, then please go through my first class on this session, because in the part 1 session I discussed about it a lot. So please go through that class so that you can have a good grip on that rule and today's rule also. If we go through the examples, like that day we are reading in our room, suddenly we heard them cry, ঠিক আছে? তারপর দেখো we are walking along the street, suddenly a man came to us running. তারপরে দেখো the man jumped into the river and drowned. This happened all on a sudden, ঠিক আছে? সো এই ছিল আমাদের রুল 36। এখন এটার কিছু এক্সারসাইজ আমি দিয়ে দিয়েছি, এগুলো তোমরা বাসায় করবে, আমি আর পড়ছি না, তোমরা ভালোভাবে পড়ে নিবে এবং সেই অনুযায়ী মানে রুলগুলোকে ভালোভাবে প্র্যাকটিস করবে। যদি মনে করো যে না তোমরা পড়তে পারছো না বা একটু অসুবিধা হচ্ছে, তাহলে আমাকে জানাবে। আমি চাচ্ছি যে তোমরা যাতে নিজে নিজে যে কোনো এক্সারসাইজকে ক্র্যাক করতে পারো, ওটাকে সলভ করতে পারো, সো ওইদিকে লক্ষ্য রাখবে। আমরা যদি রুল 37 এ চলে যাই, দেখো এখানে দেওয়া আছে ইফ, ইভেন ইফ, আনলেস। আমরা বলি না যে যদি তুমি এই কাজটা করো বা যদিও তুমি এই কাজটা করো, এই রুলটা কিন্তু আমরা শিখেছি কোথায় বলো তো? এই রুলটা আমরা কন্ডিশনালে শিখেছিলাম, রাইট? যখন আমরা কন্ডিশনাল সম্পর্কে শিখেছি, ফার্স্ট কন্ডিশনাল, সেকেন্ড কন্ডিশনাল, থার্ড কন্ডিশনাল, তখন কিন্তু শিখেছিলাম যদি বা এমনকি যদি বা যদি না হয় বা এরকম জাতীয় যে শব্দগুলো আছে, এই সকল শব্দের ক্ষেত্রে কিন্তু আমরা ইফ, ইভেন ইফ বা আনলেস ব্যবহার করতে পারি। সো ইফ, ইভেন ইফ বা আনলেস কথাটির মধ্যে দেখলে আমরা বুঝতে পারবো যে এখানে দুটি ক্লজ থাকবে, অথবা একটি ফ্রেজ এবং একটি ক্লজ থাকবে। সো আমাদের এগুলো কিভাবে ব্যবহার করা যায় দেখবে যে পরবর্তী সেন্টেন্সটা ম্যাক্সিমাম আমাদের ফিউচার টেন্সের মধ্যে হবে, কারণ ইফ অথবা ইভেন ইফ জাতীয় সেন্টেন্সগুলো কিন্তু মূলত কন্ডিশনালের বেসের উপর পড়ে। তো কন্ডিশনালের বেসে পরবর্তী সেন্টেন্সটা ফিউচার টেন্স হয়ে থাকে, অথবা সাবজেক্টটা শুড অথবা উড ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমরা যদি এক্সাম্পলগুলো দেখি, এখানে দেখো দেওয়া আছে ইফ আই হ্যাড ইনাফ মানি আই উড স্টাবলিশ এ কলেজ ইন মাই ভিলেজ, ঠিক আছে? দেখেছো ইফ দেখে পরবর্তীতে শ্যাল উইল অথবা শুড উড ব্যবহার করা হয়। তারপরে দেখো আনলেস ইউ ওয়ার্ক হার্ড ইউ উইল নট শাইন ইন লাইফ, ঠিক আছে? এখানে আনলেস ইউ ওয়ার্ক হার্ড ইউ উইল নট শাইন ইন লাইফ, আনলেস থাকলে মনে রাখতে হবে পরবর্তী সেন্টেন্সটা ম্যাক্সিমাম টাইম নেগেটিভ ফর্মেই থাকে, ঠিক আছে? তারপরে দেখো ইউ ওয়ান্ট বি পেড আনলেস ইউ ডু ইউর ডিউটি ভেরি ওয়েল, ঠিক আছে? তো এখানে আরো একটা
নেগেটিভ ওয়ার্ড আছে বা নেগেটিভ সেন্টেন্স আছে, তার পরবর্তীতে দেখো এখানে কিছু এক্সারসাইজ আমি দিয়ে দিয়েছি জাস্ট লাইক মাই প্রিভিয়াস স্লাইড। সো প্লিজ কমপ্লিট দিস এক্সারসাইজ এন্ড টেল আস অন দ্য কমেন্ট সেকশন হাউ উড ইউ কমপ্লিট ইট। সো ইফ উই মুভ টু দ্য নেক্সট স্লাইড উই ক্যান সি, আমরা যদি পরের স্লাইডে চলে যাই, দেখো রুল 38 দেওয়া আছে অ্যাবভ অল, অর্থাৎ কোনো জিনিসের উপর পুরোপুরি যদি আমরা সর্বোপরি একটা কথা বলতে চাই, ধরো আমি অনেক একটা বিষয় অনেকক্ষণ আলোচনা করলাম, যেমন এখনই আমি 3-4টা রুল নিয়ে আলোচনা করছি, রাইট? সো 3-4টা রুল নিয়ে আমি আলোচনা করতে করতে আমি যদি বলি যে ঠিক আছে সবশেষে আমি এই কথাটা বলতে চাই, তো এই সবশেষে কথাটি বলতে গেলে অ্যাবভ অল কথাটি আসে। সো দেখো অ্যাবভ অলের যদি আমরা উদাহরণগুলো দেখি, অ্যাবভ অল হি ওয়াজ এ ভেরি অনেস্ট ম্যান, বাট দেয়ার ওয়াজ এ রিমার্কেবল টার্ন আউট ইন দ্য লাস্ট প্রিলিমিনারি ইলেকশন। সো এই জাতীয় ওয়ার্ডগুলো তোমরা ব্যবহার করতে পারো। সো তোমাদের জন্য আমি কিছু এক্সারসাইজ দিয়ে দিয়েছি, বাসা প্র্যাকটিস করবে। সো ইফ ইউ লার্ন সামথিং নিউ টুডে and if you liked it, then please hit the like button and share my classes to all the students around you. And please, if you didn't subscribe to my channel yet, please do subscribe to my channel and press the bell icon so that you can get all the notification of our activities. So that's all for today. I will come to you with another video on sentence connectors. Until then, stay home, stay safe and never stop learning. Assalamu alaikum.